ফ্রেন্ডস, ব্যাক টু মাই চ্যানেল। তোমাদের সবাইকে স্বাগত। অলকা পলকে। তোমরা শুধু বলছো সিনজিং ভিডিও করো, ভমিটিং ভিডিও করো, শুধু রিকোয়েস্ট আর রিকোয়েস্ট। তাই ভাবলাম তোমরা যখন রিকোয়েস্ট করছো, আজকে ফাইনালি সিনজিং ভিডিওটি করছি। কতটা ভালো করতে পারবো আমি জানি না, তাই তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে আমি সিনজিং ভিডিও করছি। তার জন্য কি নিয়ে নিয়েছি বলো তো? সিনজিং করার জন্য এই দেখো, একটি ঘাসের ফুল, এটা দিয়ে সিনজিং করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তুমি কিন্তু নো স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটি দেখবে। শ্বশুর লাগছে। আর ব্যাকগ্রাউন্ড প্রচুর, বাইরে সব বাচ্চারা খেলছে, চিল্লা চিল্লি করছে। তোমরা শুধু বলো সিনজিং করো, দেখো আমার অবস্থা, চোখের জল মুখে ঢুকছে। দেখো আমার অবস্থা। কান্না করছি আমি। দেখো চোখের জলের অবস্থা। আমি আর বড় করছি না, নাকের জল চোখের জল দিয়ে একখানি। তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিও কেমন লাগলো। বাই বাই।